হ্যালো বন্ধুরা, আমি বিমল চক্রবর্তী ইউটিউবের পক্ষ থেকে আমি বিমল চক্রবর্তী আপনাদের সঙ্গে কথা বলছি। আমরা 1857 রিভোল্ট, সিপাহী মিউটিনি বা সিপাহী বিদ্রোহ অথবা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, প্রথম স্বাধীনতা সংগ্রাম, এই বিষয় নিয়ে তৃতীয় ভিডিও এটা। এর আগে আমরা একটি ইন্ট্রোডাক্টরি ভিডিও এবং তার যে কজেস, কারণগুলো নিয়ে দ্বিতীয় ভিডিও তৈরি করেছিলাম। এটি তৃতীয় ভিডিও। এটির বিষয় হলো নেচার অফ দ্য রিভোল্ট অফ 1857। এই যে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম 1857, যেটাকে আপনারা ট্রেডিশনালি সিপাহী মিউটিনি বা সিপাহী বিদ্রোহ বলে জানেন, তার নেচারটা কীরকম ছিল। কজেস বিশ্লেষণ করতে গিয়ে আমরা কিছুটা নেচারের কথা বলেছি, এখানে শুধুই নেচারের কথা আমরা বলব। এই যে সিপাহী মিউটিনি, যেটা প্র্যাকটিক্যালি শুরু হয়েছিল 2nd ফেব্রুয়ারি 1857-এ। ইনিশিয়ালি শুরু হয়েছিল 19th বেঙ্গল নেটিভ ইনফ্যান্ট্রি, মানে পদাতিক সৈন্যরা, যে বাহিনী ছিল বেঙ্গলে, 19তম বাহিনী, পদাতিক সৈন্যদেরকে ইনফ্যান্ট্রি বলে। তারা ব্যারাকপুরে, কলকাতার ব্যারাকপুরে, পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে এই রিভোল্টটার সূচনা করেছিল। আপনারা মঙ্গল পাণ্ডের কথা শুনে থাকবেন, তার উপরে সিনেমাও তৈরি হয়েছে ইদানিং কন্টেম্পোরারি পিরিয়ডে। এই মঙ্গল পাণ্ডে বিদ্রোহ সূচনা করেছিলেন এবং এই যে 19th বেঙ্গল ইনফ্যান্ট্রির বিদ্রোহ সূচনার পরে 34th নেটিভ ইনফ্যান্ট্রিতেও, যেটা বহরমপুর, এখন আর উড়িষ্যা, সেখানেও বিদ্রোহ তৈরি হয়েছিল। সেটা তৈরি হয়েছিল 29th মার্চে। ব্যারাকপুরে যেটা তৈরি হয়েছিল 2nd ফেব্রুয়ারি 1857, বহরমপুরে সেটা হলো 29th মার্চ 1857-এ। এবং তারপরে এটা মাস মুভমেন্টে কনভার্ট হলো। এই কারণে বলা হয় যে সিপাহী বিদ্রোহ মাস মুভমেন্ট হিসাবে প্রথম শুরু হয়েছিল 10th মেতে মিরাটে শুরু হয়েছিল। 10th মে 1857-এ এই রিভোল্টটি মিরাটে শুরু হয়েছিল। ইন মে 1857 at Mirat, 85 সিপাহী of 3rd Cavalry Regiment মানে অশ্বারোহী সৈন্য, were court martial and sentenced to long-term imprisonment on their refusal to use grease cartridge। এই যে কার্টিজ যেটা বললাম, যে গ্রিস দেওয়া কার্টিজ, যেটাতে শুয়োরের চর্বি এবং গরুর চর্বি ব্যবহার করার কথা আমি বলেছি, সেটা ব্যবহার করার পরে এই যে 3rd ক্যাভালরি রেজিমেন্ট বা অশ্বারোহী বাহিনীর যে 3 নম্বর বাহিনীটা ছিল, তাদের 85 জন সৈন্য 1857-এর 10th মেতে সেটা মিরাটে তারা বিদ্রোহ করলেন। এবং এই বিদ্রোহ ধীরে ধীরে এই 10th মের পরে জনগণের মধ্যে সরিয়ে যেতে শুরু করে। দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, যিনি শেষ মুঘল রুলার, তিনিও সেটাকে মানে ভালোভাবে নেননি এবং সেটার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। এবং তারপরে আপনারা জানেন, অন 12th May 1857 দিল্লি ওয়াজ সিজড বাই দ্য রিবেলস আফটার দে ওভারকাম লেফটেন্যান্ট উইলিং বয় অ্যান্ড কমান্ডেড অফিসার অ্যাট দিল্লি। সো বিদ্রোহটা ধীরে ধীরে ছড়িয়ে পড়তে শুরু করে। তো এই যে ছড়িয়ে পড়তে শুরু করলো, তার কি নেচার ছিল? তার নেচারটা ছিল, যেটা সিপাহীদের দিয়ে শুরু হলো, ইনফ্যান্ট্রিদের দিয়ে শুরু হলো, ক্যাভালরিদের দিয়ে শুরু হলো, পদাতিক সৈন্যদের নিয়ে, অশ্বারোহী সৈন্যদের দিয়ে শুরু হলো। এই শুরু হওয়াটা ধীরে ধীরে জনগণের মধ্যে ছড়িয়ে পড়লো। তাহলে প্রথম নেচার আমরা যেটা বলবো 1857-এর, যে দিস রিভোল্ট ট্রিটেড এজ দ্য পিপল রিভোল্ট, দ্য রিভোল্ট অফ দ্য পিপল, দ্য রিভোল্ট অফ দ্য পিপল হিসেবে তাকে ট্রিট করতে হবে 1857-এর রিভোল্টকে, নট অ্যাজ এ রিভোল্ট অফ সিপাহীরা শুরু করেছিল ইনিশিয়ালি, ঠিক আছে, তাদের যে ক্ষোভগুলো ছিল এগুলো জনগণেরও ক্ষোভ ছিল। তো প্রথম নেচার হলো নেচার অফ দ্য 1857 রিভোল্ট, সেটা আমরা লিখব যে দ্য রিভোল্ট অফ দি পিপল। রিভোল্ট অফ দি পিপলের পরে আমরা যেটা মানে স্পেশাল ক্যারেক্টারিস্টিক্স, যেই ক্যারেক্টারিস্টিক্স আমরা ধরে রাখতে পারলাম না আমাদের স্বাধীনতা সংগ্রামে,
ব্রিটিশদের এই যে ডিভাইড অ্যান্ড রুল পলিসির কারণে আমাদের দুটো এই উপমহাদেশ ভেঙে এখন তিনটে কান্ট্রি হলো, ভারতবর্ষ, পাকিস্তান এবং বাংলাদেশ, এবং ধর্মের ভিত্তিতে, যেটা আমরা ধরে রাখতে পারলাম না। কিন্তু আমাদের 1857 যেটা ফার্স্ট ওয়ার অফ ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স, তারা কিন্তু সেটা দেখিয়েছিল তাদের নেচারে, যে হিন্দু মুসলিম ইউনিটি একটা তৈরি হয়েছিল, ভীষণভাবে তৈরি হয়েছিল, এবং এটা উপর থেকে কেউ তৈরি করে দেননি। এটা একটা অর্গানিক ইউনিটি ছিল। হিন্দু মুসলিমরা মিলে ইউনাইটেডভাবে এই রিভোল্টে পার্টিসিপেট করেছিল। তাহলে সেকেন্ড নেচার যদি আমরা লিখি, তাহলে লিখব যে 1857 রিভোল্টের সেকেন্ড নেচার হলো হিন্দু মুসলিম ইউনিটি তৈরি হয়েছিল। তারপর থার্ড নেচার আমরা যেটা লিখব, খুবই গুরুত্বপূর্ণ, এই যে পরবর্তী যে নেচারগুলো, থার্ড নেচার হিসেবে আমরা বলবো দ্য রিভোল্ট ডিড নট এমব্রেস দ্য এন্টায়ার কান্ট্রি। আমাদের এগুলো নেগেটিভ নেচার, এবং আমাদের পতনেরও কারণ। আমরা পতন নিয়ে আলাদা ভিডিও করব, হোয়াট আর দ্য কজেস অফ ফেলিউর অফ 1857 রিভোল্ট, সেটা আমরা বলবো। তো এই রিভোল্ট ডিড নট এমব্রেস দ্য এন্টায়ার কান্ট্রি। আমরা পিপলস রিভোল্ট এটাকে বলছি। সিপাহীরা শুরু করেছিল, প্রচুর অংশের জনগণ এবং জননেতা সেখানে অংশগ্রহণ করেছিল, প্রিন্সলি স্টেটের রুলাররা অংশ করেছিল, মুঘল রুলাররা অংশগ্রহণ করেছিল। তারপরেও একটা বিরাট অংশের জনগণ এটা থেকে বিচ্ছিন্ন ছিল। এই কথাটা আমরা 3 নম্বর নেচারে বলতে হবে আমাদেরকে। ল্যাক অফ ইউনিটি অ্যামং ইন্ডিয়ানস, আমরা বিদ্রোহ করেছি, কিন্তু পারস্পরিক যে এই বিরাট দেশে ভৌগোলিক কারণে আমাদের দেশ বৈচিত্র্যময়, জিওগ্রাফিক্যালি নানা আইসোলেটেড জায়গা আছে, ফিজিওগ্রাফিক্যালি আমাদের দেশটি অনেকভাবে বিভক্ত। সো আমাদের যেই ধরনের ইউনিটি তৈরি করার কথা ছিল, এই ইউনিটি তৈরি করার মতো কোনো বড় মাপের লিডার ল্যাক অফ ইউনিটি ছিল না বলে ল্যাক অফ ইউনিটি তৈরি হয়েছিল অ্যামং ইন্ডিয়ান, যে সবাই যোগাযোগ করে এই যে বিদ্রোহটাকে ছড়িয়ে দেওয়ার যে প্রক্রিয়া, সেটা তারা করতে পারেনি। তারপরের যে নেচার, সেটা হলো ল্যাক অফ সাপোর্ট ফ্রম ভেরিয়াস সেকশন অফ দ্য পিপুল। সমস্ত ধরনের সেকশনের মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করে, একটা ইউনিটি তৈরি করে ডাইভার্সিটির মধ্যে, সেটা সম্ভব হয়নি। তাহলে এই নেচারটাও আমরা বলবো যে ল্যাক অফ সাপোর্ট ফ্রম ভেরিয়াস সেকশন অফ পিপল, এটা আমরা পাইনি। তারপর নেচারটা যেটা বলবো, ল্যাক অফ ইউনিফাইড প্রোগ্রাম অ্যান্ড আইডিওলজি, একটা কমন আইডিওলজি আমরা তৈরি করতে পারিনি। এক এক জায়গায় এক এক কারণে বিদ্রোহটা হয়েছিল, কিন্তু কমন যে আমাদের কারণ, মতাদর্শ, সেটা আমরা তৈরি করতে পারিনি। যে ব্রিটিশ কলোনিয়াল রুলারদের, ইস্ট ইন্ডিয়া রুলারদের, তাদেরকে হটাতে হবে, তাদেরকে ভারতবর্ষের শাসন ক্ষমতা থেকে সরাতে হবে, সেই কমন আইডিওলজি আমরা তৈরি করতে পারিনি। আরেকটা নেচার যেটা ল্যাক অফ ফরওয়ার্ড লুকিং প্ল্যান, সামনে এগিয়ে যাওয়ার জন্য যে দূরদর্শী যে প্ল্যান, দীর্ঘমেয়াদী যে প্ল্যান, শর্ট টার্ম প্ল্যান ছিল কিন্তু লং টার্ম প্ল্যান ছিল না, এটা একটা নেচার। আরেকটা নেচার হলো পুয়ার লিডারশিপ। যারাই লিডার ছিলেন তারা নানা কারণে রাজতন্ত্র থেকে ক্ষমতা তাদের সরে গেছিল, তারা ক্ষমতাহীন ছিলেন, নখদন্তহীন শাসক ছিলেন। আর জনগণের লিডার যারা ছিলেন, তারাও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো শক্তিশালী অস্ত্র তাদের হাতে ছিল না। সুতরাং পুয়ার লিডারশিপ একটা নেচার, পুয়ার অর্গানাইজেশন এই 1857 রিভোল্টের একটা নেচার। আরেকটা নেচার হলো সুপিরিয়রিটি অফ দি ব্রিটিশ রিসোর্সেস। আপনারা জানেন যে ব্রিটিশরা তখন অস্ত্রশস্ত্রের দিক থেকে আপনার ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পরেই, এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানিগুলো নানা দেশে যখন তৈরি হয়, তখন থেকেই তারা নানা ধরনের এই যুদ্ধ করার রিসোর্স তাদের মধ্যে খুব বেশি পরিমাণে ছিল। এই রিসোর্সের কাছে আমরা হেরে গেছি। তাহলে সুপিরিয়রিটি অফ দ্য ব্রিটিশ রিসোর্স আমাদের অন্যতম একটা নেচার এই 1857 রিভোল্টের। এই নেচারগুলো যদি আমরা লিখতে পারি আমাদের মতো করে, নিজেদের মতো করে, বই থেকে মুখস্থ না করে, তাহলে আমরা ভালো নাম্বার পেয়ে যাব এবং আমাদের কোনো অসুবিধা হবে না। এই ভিডিওটি আপনারা বেল আইকনে প্রেস করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে যাব। আমরা ইন্ট্রোডাক্টরি ভিডিওতে বলেছি যে 1857 রিভোল্টের উপর আমরা 5-6টি ভিডিও পর তৈরি করব।